আশা করি বন্ধু সবাই ভালো আছেন। সম্প্রতি আগের ভিডিওতে আলোচনা করছিলাম পিকচার টিউব কীভাবে চার্জ করতে হয়। এই ভিডিওগুলো যারা না দেখছেন অবশ্যই ভিডিওগুলো দেখে আসবেন, তাহলে পিকচার টিউব কীভাবে চার্জ করতে হয় এবং ডিভাইস তৈরি করতে হয় তাই নিয়ে ধারণা পেয়ে যাবেন। আজকে কোনো কাজ নিয়ে আলোচনা করব না, অনেক দিন ব্যস্ত ছিলাম সেই জন্য ভিডিও দেওয়া হয় নাই। তবে আপনারা আজকের ভিডিওটি নেওয়া হয়েছে এই জন্য কারণ আপনাদের সবার মতামত নেওয়া হবে। যারা যারা সিএটি টিভির ভিডিও চান তারা অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন কোন ধরনের ভিডিও চান, কোন সেকশনের ভিডিও চান, সেই অনুসারে প্রতিদিন ভিডিও তৈরি করে দেব। তো আজকে যতগুলো মানুষ কমেন্ট করবেন আমাকে সেই অনুসারে প্রতিদিন আমি ভিডিও তৈরি করে আপনাদের মাঝে হাজির করব। তাই অবশ্যই বেশি বেশি কমেন্ট করেন এবং বেশি বেশি লাইক করে অবশ্যই আমাকে উৎসাহিত করুন। তো সামনেই আসছে একটি নতুন ভিডিও, সেটি হলো বেসবোর্ডে লাগিয়ে আমরা পিকচার টিউব কীভাবে চার্জ করতে হয় সে নিয়ে একটি ভিডিও তৈরি করব। আগেও যদিও দেখিয়েছিলাম, প্র্যাকটিক্যালে সেগুলো দেখে আসবেন চার্জার কীভাবে তৈরি করে। তো বন্ধুরা, নতুন একটি চ্যানেল আছে, যারা কম্পিউটারে বিভিন্ন ধরনের সার্ভিসিংয়ের টিপস পেতে চান অবশ্যই আমার চ্যানেল নিচে একটি চ্যানেল আছে, সেটা ভিজিট করে আসবেন। বন্ধুরা, কী ধরনের ভিডিও আপনারা চান প্রতিদিন আমাকে কমেন্ট করেন, আর বেশি বেশি কমেন্ট এবং বেশি বেশি লাইক করুন, সেই অনুসারে নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দেব। আজকে কথা দিচ্ছি প্রত্যেকে যে যে ভিডিওগুলো আমাকে বলবেন সেই ভিডিওগুলো তৈরি করে হাজির করব। এলইডি টিভি সিএটি টিভির নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার একটি ফেসবুক পেজ আছে, সেখানে প্রতিদিন এলইডি টিভির ভিডিও এখন থেকে আপলোড করা হবে, সেটাও লাইক ফলো করে আসবেন। যারা সাউন্ড সিস্টেমের ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন, আর যারা কম্পিউটারের বিভিন্ন ধরনের হার্ডওয়্যার সার্ভিসিংয়ের টিপস পেতে চান অবশ্যই চ্যানেল নিচে একটি চ্যানেল আছে, সেটা সাবস্ক্রাইব করে আসবেন। কোন ধরনের ভিডিও চান আমাকে অবশ্যই আপনারা বেশি বেশি কমেন্ট করুন, সেই অনুসারে ভিডিও দেওয়া হবে। তো কথা দিচ্ছি সবার ভিডিও আমরা দেওয়ার চেষ্টা করব এবং সবার মতামত নেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার সবার সাথে কথা দিচ্ছি আপনারা কোন ধরনের ভিডিও চান সেই অনুসারে প্রতিদিন আপনারা কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করেন, বেশি বেশি লাইক দিন। আশা করি সেই ভিডিওগুলো অল্পের মধ্যে আপনাদের মাঝে হাজির করব। তাই অবশ্যই আমাকে কমেন্ট করে জানান কোন ধরনের কোন সেকশনের আপনারা ভিডিও চান। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।